Itamugur Community Media spoke to Farida Khatun from Borghuli Char, which is nearly 30 kilometers from the district headquarters. Farida, daughter of a poor fisherman, described the difficulties she and other students face while traveling to school across the river. আমি সরি ক্লাস 1 থেকে 5 নাগাদি পড়ছি তারপরে পাজারভাঙ্গা হাই স্কুলে যায় 6 থেকে 10 নাগাদি এন থেকে নদীর পাড় মেলা দৌড়তাম নদীর পাড়ে যায় নাই উঠে নাকি মেলা টাইম খাইতে গিয়ে নাই গুনে যায় অম্বুরা নামন নাকি নাই মানে এখান থেকে আবার স্কুল যান নাকি আইটে স্কুলে যায় না তারপরে ক্লাস করুন যায় কতদিন ক্লাস ধরা হয় না নাও কিন্তু দেরি হয় মেলা কতদিন 9টা বাজে 9:30 বাজে 10টা বাজে. She recalled how, during the monsoon season, the boat journeys became dangerous and many times their clothes and books got soaked by the rain. জরি টাইমে বহুত দিন ভিজা চুরা যান নাকি কত দিন আঙ্গুয়েন থেকে নাই যাওয়ার টাইমে নাও ডুবার সম্ভাবনা বহুত থাকে বহুত মানুষের চিকিৎসা পারে আর কি নাওটা দেবে পানি উঠে ব্যাগের কিতাব সিতাব ভিজা জায়গা কতদিন কিতাব কতজনের হারায়ও নদীতে বাইসা জায়গা নাও ডুবলে পড়া